হে নূতন দেখা দিই কারবার জন্মেরও প্রথম শুভক্ষণ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিনে কবিকে জানাই সশ্রদ্ধ প্রণাম। রবির আলোকে উজ্জ্বল গোটা মানব সমাজ, বিশেষ করে আমরা বাঙালিরা। বাংলা ভাষার সর্বকালের সর্বশ্রেষ্ঠ লেখক তিনি। প্রাণের কবি, মনের কবি, প্রেমের কবি রবি ঠাকুর বাঙালির রোজকার জীবনচর্চায় ওতপ্রোতভাবে জড়িত। দিন শুরু থেকে শেষ, জন্ম থেকে মৃত্যু, প্রতি মুহূর্তে আমরা রবিময়। বাংলার ১২৬৮ বঙ্গাব্দে ২৫শে বৈশাখ, ইংরেজি ১৮৬১ সালে মে ৭ই মে উত্তর কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা সুন্দরী দেবীর ঘরে জন্ম। ছোট্ট বয়সে সাহিত্য চর্চার অনুরাগ। ১৮৭৪ সালে মাত্র ৭ বছর বয়সে অভিলাষ কবির লেখা প্রথম কবিতা ছাপা হয় তত্ত্ববোধিনী পত্রিকায়। তার লেখা ৫২টি কাব্যগ্রন্থ, ৯৫টি ছোট গল্প, ৩৪টি নাটক, ১৩টি উপন্যাস আর ১৯১৫টি গান সংরক্ষণ করা সম্ভব হয়েছে। গীতাঞ্জলি হোক বা গীতবিতান, নিজের পক্ষে এক সঞ্চয়িতা বাড়ির দেয়ালের আলমারিতে স্থান পায়নি এমন বাঙালি বাড়ি নেই বললেই চলে। এখন নতুন প্রজন্মের হাতে গড়ির আগেই তার কারণে ভাসে ছোট্ট খোকা বলে অ আ, শেখেনি আর কথা কওয়া। তীর তীর করে ছোট নদী বয়ে চললেও কালের নিয়মে হাট আজ প্রায় অবলুপ্তির পথে। হাটের কোলাহল এখন শুধু সহজ পাঠেই। কবিতা, গান, গল্প, উপন্যাস ঘিরে থাকে জীবনের মধ্যে ক্ষণ এবং জীবনের পড়ন্ত বেলায় আবারও সেই রবির ছায়া। মননের রবি ঠাকুর। রবি ঠাকুর আমাদের মনের ঠাকুর, প্রাণের ঠাকুর। তার জন্মবার্ষিকী উপলক্ষে তাকে নিয়ে উদযাপিত হয় নানান বর্ণাঢ্য অনুষ্ঠান। তার কথায়, গানে, কবিতায় ভেসে যাই আমরা, হারিয়ে যাই দূর দেশের সেই রাখাল বালকের মতো দূর দূরান্তে। আগল খুলে বাঁধন ছেড়ে স্নিগ্ধ আকাশ মুক্ত বাতাসে ভেসে আসে রবীন্দ্রসঙ্গীত, তার সুমিষ্ট গীতি। সুন্দর, অতি সুন্দরকে অসাধারণ বর্ণনায়, ঐশ্বরিক সৌন্দর্য প্রদানে তার মধ্যে তিনি প্রাণ প্রতিষ্ঠা করে গেছেন, যা শ্রবণীয় সুখ, এক অদ্ভুত প্রশান্তি। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায়, ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে। গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ঝুলায় ধুলায়, ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। তার প্রেমের জোয়ারে গোটা জগৎ সংসার প্লাবিত। তাকে অর্চনা করি তাঁরই সৃষ্টিতে, তাকে বুকের মাঝে ধরে রাখি সযতনে। তাকে ছুতে চাই, বলতে চাই, কিন্তু তিনি যে অধরা, অথচ তারই মাঝে তার রচনার মাধ্যমে তাকে যেন অনুভবে পাই। কিন্তু ভয় হয় যদি আবার হারিয়ে যান তিনি কর্মব্যস্ত জীবনের মাঝে। তবুও যেন আমাদের এই ব্যস্ত জীবনের মধ্যেও তাকে এক প্রেমের টানে বেঁধে রাখতে চাই এতক্ষণে।
ট্রেনের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। ট্রেনের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। পাগল হে নাবিক ভোলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। ট্রেনের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। কখনো বিরহে, কখনো বা অনাবিল আনন্দে তাকে পাই। জীবন সায়াহ্নের আলো ছায়া ভরা বাস্তব কল্পনার মাঝেও তাঁর উপস্থিতি। তিনি যেন এই জীবন স্রোতের প্রতিটা বিন্দুতে রয়েছেন ছাতার মতো, যার ছত্রছায়ায় আমরা এগোচ্ছি। প্রতিকূলতার আবিলতাগুলোকে দূরে সরিয়ে বাঁচার রসদ খুঁজেছি তার অমৃতবাণী শ্রবণ সুখে। বিরহ ক্ষণেও তাঁর উপস্থিতি হৃদয়ে জাগিয়েছে নতুন আশা। অমন কষ্ট দিনেও সাথে থেকেছেন তিনি। তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। রবি ঠাকুর মনের ঠাকুর, প্রাণের ঠাকুর। তোমার শত কোটি প্রণাম। তুমি বিশ্বকবি, তোমার আশিসে বাঁচতে চাই। তোমার প্রাণশক্তিতে উদ্বুদ্ধ হয়ে সংগ্রামে ব্রতী হতে চাই। প্রতিটা নতুন মোড়ে যখন হৃদয়ে দোলাচলে অস্থির, তখন শান্ত হৃদয়কে পেতে চাই শুধু তোমার কথায়, তোমার বাণীকে জীবন মন্ত্র করে। মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনো মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, গচিত গচিত চকিত তড়িত আলোকে। মনো মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, গচিত গচিত চকিত তড়িত
দর্শন সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। প্রতিটা নূতনের মাঝে তুমি, প্রতিটা ঘটনার সাক্ষী তুমি, জীবনের নানা রঙের মাঝেও তুমি, জন্মের প্রথম শুভক্ষণ হতে আজও এমনকি মৃত্যু পর্যন্ত তুমি। প্রতিটা দুর্বলতায় সাহস জুগিয়েছ তুমি, আলো দেখিয়েছ, ভালোবেসেছ, নবভাবে প্রকাশ ঘটিয়েছ, নবদিগন্তের নব আলোকের ন্যায় উদ্ভাসিত করেছ এই জীবনকে। তাই হাজার কাজের মাঝে ক্লান্ত শরীরে অবসরে জীবনের প্রতিটা ক্ষণে রবি ঠাকুর অমর হয়ে আছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে সুশৃঙ্খলভাবে লিখতে গেলেও ঠিক সঠিকভাবে তাকে ব্যাখ্যা করা সম্ভব নয়। তার অসীম জ্ঞান ভাণ্ডার, অমর সব রচনা, সুরঝঙ্কার হৃদয়তন্ত্রীতে যেমন তাল বনে, তেমনি আমাদের সকলের মাঝেই তুমি রবে।